ইয়াহু! তো দেখো পানির ভিতরে কি হচ্ছে, তো একটা ট্রাক ডুবে গেছে, দেখো একটা বুলডোজার আসছে। ইয়াহু! তো দেখো গাড়ি কোথায় উঠছে। ইয়াহু! দেখো সামনে একটা গরিব হয়ে গেছে, সেখানে ট্রাকগুলো যে পড়েছে মিনি ট্রাকগুলো, তো দেখো সেগুলোকে ঢেকে ফেলতেছে। তো ইয়াহু! তো দেখো এখন কি হচ্ছে, তো দেখো তো এখানে এখন দেখো তোমার বুলডোজার এসে কি করছে, দেখো ইয়াহু! তো দেখো এখানে এখন কি করছে, দেখো কি হচ্ছে, তো ইয়াহু! দেখো এখানে মাটি কুচে গর্ত করতেছে, তো ইয়াহু! দেখো কিভাবে মাটিগুলো সরাচ্ছে, তো ইয়াহু! তোমাদের জন্য খুব মজাদার একটি ট্রাক এবং একটি বুলডোজার। তো দেখো সেখানে ওয়াটার মিক্সচার করতেছে, তো ইয়াহু! তো দেখো একটা ট্রাক ডুবে যাচ্ছে, তো দেখো একটা বিগ ট্রাক এসছে, তো দেখো এখানে একটা বুলডোজার এসছে, তো ট্রাক থেকে আসছে, তো দেখো ইয়াহু! তো কিভাবে কি করছে দেখতে তো খুবই সুন্দর হচ্ছে, দেখো কিভাবে দিচ্ছে, তো দেখো কিভাবে ট্রাকটি কিভাবে উঠাইতেছে, দেখো ইয়াহু! পানির ভিতরে একটা ট্রাক আছে, ইয়াহু! দেখো কিভাবে
4, 5, 6, red, yellow, 6,